যন্ত্রণা মনে করে বেড়ে চলেছে। আমি যে আর সহ্য করতে পারছি না। যাবো যাবো ওই ওই দেবাদেবের মহাদেবের কাছে যাবো। কে বলবো ওগো ঠাকুর, আমি আমি কোন পাপের পাপী, তুমি এত আমি আর সহ্য করতে পারছি না। আমার মুখটা যেন আমার পাল চালাইতে পারি আমি আর পারবো না। আমি আর পারছি না। এই বাবু এই বাদিকে সরে আয়, আরো সরে আয়। এই
সব গাড়ি মুক্ত করে দিলাম।
সকল তোহারি আনন্দে পরশে বলা পরশে কোনটাই খুশিতে মেতেছে আয় সবাই আজ দলে দলে
বলো না, তোমাকে ভালোবেসে আমি কি পেয়েছি? বলো না, বলো না, বলো না। ওগো স্বামী, তুমি আমাকে যতই মাননা কেন, কৃষ্ণকে আমি কিছুতেই ভুলতে পারবো না। কারণ কৃষ্ণ যে আমার আরাধ্যা দেবতা, কৃষ্ণকে আমি বড়ই ভালোবাসি, ভালোবাসি। এত বড় অপমান, এই অপমানের জ্বালা সহ্য না করতে পেরে এই চাবুকের আঘাতে তোমাকে বলবো আমি ক্ষত বিক্ষত। আমার চারিদিক অন্ধকার হয়ে যাচ্ছে কেন? আমার পা থেকে মাটি সরে যাচ্ছে কেন? তাহলে আমি বাঁচবো না, আমি কি বাঁচবো না? না, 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 হতে পারে না। বাইরে কি অসহ্য জানিস না? আমার ঠাকুর, তুমি দেখা দাও, তুমি দেখা দাও। আমার স্ত্রী আস্তে আস্তে তার কণ্ঠস্বর স্তব্ধ হয়ে গেল। তাহলে কি আমি আমার এই নিজ হস্তে আমার স্ত্রীকে হত্যা করলাম? মাতারি বাবা, আমি যে তোমার পূজারি মা, তুমি এত পাষাণ হতে পারো না। তুমি আজ কি করিলে বাবা? আমার স্ত্রীকে আমার নিজের হাতে হত্যা করালে? না, একটিবার কথা বলো না। একটিবার কথা বলো না। একটিবার কথা বলো। আমি যে বড় অসহায় হয়ে গেলাম না। আমি অনেক বড় ভুল করেছি। আমি আমার এই নিজ হস্তে তোমাকে হত্যা করেছি। তাই বলছি না, আমার এই নিজ হস্তে তোমাকে যমুনার পক্ষে বিসর্জন দেব না। যমুনার পক্ষে বিসর্জন দেব। একটিবার কথা বলো না। আমার নিজ হস্তে আমি তোমার দেহটাকে যমুনার জলে বিসর্জন দেব না। জানি না, জানি না, জানি না রাধা রানী কোন অপরাধে আমায় ফেলে চলে গেছে। তোমাকে ছাড়া আমি যে বড় একা হয়ে গেলাম। ওগো প্রাণপ্রিয়া, ওগো প্রাণপ্রিয় তোমা, ওগো রাধা রানী, আমাকে তুমি একটিবারের জন্য দেখা দাও, দেখা দাও,
দেখা দাও আজ তুমি তুমি আসলে আমি তোমার সোহাগিনী রায়। সোহাগিনী রায়, তুমি কোথায়? আমি যে তোমাকে দেখতে পাচ্ছি না। কোথায় কোথায় তুমি প্রাণ প্রিয়তমা রাধা রানী? তুমি কোথায়? আমি তোমার পশ্চাতে তোমাকে ছাড়া তুমি এসেছো তুমি এসেছো তোমার কাছে কি না এসে আমি থাকতে পারি ঠাকুর? আমি যে তোমাকে ছাড়া আমি বড় একা হয়ে গেছি। চাই প্রভু, আমার মৃত্যুকে তুমি কিছুতেই মেনে নিতে পারছো না, তাই তোমার মনে নেমে এসেছে বিষাদের ছায়া। জানো প্রিয় তোমার আধারানি, তোমার বিহারে এই বৃন্দাবন সুখাচ্ছন্ন, চারিদিকে দেখো শূন্যময় হয়ে গেছে, অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে। গাছে আছে কোনো পুষ্প আর উৎফুল্লিত হচ্ছে না। পাখিদের সেই কলতান, সেই কলরব আর নেই। জানিস আমার মৃত্যু তুমি কিছুতেই মেনে নিতে পারছো না। ওগো ঠাকুর, জন্মিলে মরিতে হবে, আমার যে কোথা তুমি বিদায় দাও ঠাকুর। তুমি একটি বাড়ির জন্য এই রাধা রানীকে বিদায় দাও। যেও না, পয়লা বৈশাখ যেও না প্রিয়া, আমাকে ছেড়ে তুমি যেও না, যেও না। আমার হৃদয়ের সাথী ওগো প্রিয়া, আমার হৃদয়ের সাথী তুমি দিয়ে গেলে বেদনা। গোরাই কোনো তাপে তোমাকে ছেড়ে একা আমি কি করে থাকি?
অনুতাপে তোমাকে ছেড়ে একা আমি কি করে থাকি প্রিয়া, একা আমি কি করে থাকি আমারই হৃদয়ের সাথী আকাশের বুকে আমি হয়ে গেছি তারা, কাছে পেতে চাইলে পাইবে না আকাশের বুকে আমি হয়ে গেছি তারা, কাছে পেতে চাইলে পাইবে না সূর্য কিরণে আমি অনুতাপে তোমাকে ছেড়ে একা আমি কি করে থাকি প্রিয়া, একা আমি কি করে থাকি গানে গানে তোমাকে তুমি আমি তাদের কলঙ্ক আছে যেন শুধু আমার ভালোবাসাতে এতটুকু মলিনতানে গানে গানে বলি আমি শুধু তোমাকে তাদের কলঙ্ক আছে আমার ভালোবাসাতে এতটুকু মলিনতানে কতকে তুমি প্রভু ছিলে না অবতার, আমি ছিলাম সীতা সতী গত যুগে তুমি প্রভু ছিলে না অবতার, আমি ছিলাম সীতা সতী সঞ্জয়ের গীত লিপি অনুতাপে তোমাকে ছেড়ে একা আমি কি করে থাকি প্রিয়া, একা আমি কি করে থাকি প্রিয়া, একা আমি কি করে থাকি প্রিয়া, একা আমি কি করে থাকি। আমি কি এতক্ষণ স্বপ্নের জগতে ছিলাম? আমার প্রাণ প্রিয়তমা শ্রীমতী রাধারানী স্বপ্নের মধ্য দিয়ে কি আমার
ছিল। বেশ, তাই যদি হবে এই বাঁশরির আর কোনো প্রয়োজন নেই, কারণ আমার প্রাণ প্রিয়তমা শ্রীমতী রাধারানী